बिस्मिल्लाहिर रहमानिर रहीम। सुप्रिय शिक्षार्थी बंधुरा, तुम्हरा सबाई केमन आछो? आशा नय, विश्वास करी भालो आछो। बैश्विक महामारी करोना भाइरासेर प्रभावे देशेर शिक्षा व्यवस्था जखन स्थबिर हये पड़ेछे, ठीक तखनई तोमादेर जन्य आमरा निये एसेछि बाहेरचर आदर्श उच्च विद्यालयेर पक्ष थेके अनलाइन भिडियो क्लास। आमि मोहम्मद एनामुल हक सिकदार, बाहेरचर आदर्श उच्च विद्यालय बांसनापुर ब्राह्मणबाड़िया। अनलाइन भिडियो क्लैसे हमार पक्ष तुम्हारे सबा के जाना लाल गोलापर शुभेच्छा और प्राणलाल अभिनंदन। प्रिय शिक्षार्थी बंधुरा, तुम्हारे मन आत दूटी क्लैसे परपर दूटी क्लैसे हमें कि पढ़िए? हाँ शिक्षार्थी बंधुरा, पिथागोरासर उपपाद्य गाणितिक समस्या नहीं तुम्हारे आलोचना कर। आज के पिथागोरासर गाणितिक समस्या लास्ट एक आलोचना करब, से हे 145 पृष्ठार मेन बोर 8 नम्बर एक गाणितिक समस्या आट करार पर ही पिथागोरासर गाणितिक समस्या तुम्हारे शेष कर दिव। तो शिक्षार्थी बंधुरा, आज के पिथागोरासर उपपाद्य गाणितिक समस्या 8 नहीं तुम्हारे एन बोर्डे फिर जा। टपिक्सर नाम हे पिथा गोरासेर उपपाद्य। पिथागोरासेर उपपाद्य तुम्हादेर मेन बोयेर मध्य 8 नम्बर सेखाने लिखा आछे, देखो त्रिभुज एबीसीर, त्रिभुज एबीसीर कोण ए एक समकोण, लिखा आछे एवं लिखा आछे एवं डी एसीएर उपरस्थ एक बिंदु, उपरस्थ एक बिंदु प्रमाण करो, प्रमाण करो बी सी स्क्वायर प्लस ए डी स्क्वायर बी डी स्क्वायर प्लस ए सी स्क्वायर, इटा प्रमाण करते हैं। शिक्षार्थी बंधुरा, तुम्हारे मेन बोर मध्य इटा 8 नम्बर मध्य आछे, बी सी स्क्वायर प्लस ए डी स्क्वायर इक्वल होच्छे बी डी स्क्वायर प्लस ए सी स्क्वायर। एक क्षेत्र में शिक्षार्थी बंधुरा किन्तु प्रथमत प्रश्न लिखा आछे त्रिभुज एबीसीर कोण ए एक समकोण। ताहले देखो आमी आगे आम्रा तो प्रिवियस क्लासगुलोते आगे ही बोलेछिलाम अलमोस्ट जे जे त्रिभुजेर एकटी कोण एक समकोण एवं अपर दुटी कोण एकत्रे एक समकोण सेटाके समकोणी त्रिभुज बोले। ताहले शिक्षार्थी बंधुरा एखाने किन्तु त्रिभुज एबीसीर कोण एक समकोण, ताहले आम्रा कि करछि देखो अर्थात एखे हमें ए बी एक बाहु निलाम, तारपर आबार ए सी एक बाहु निलाम एवं बी सी के आबद्ध कर लाम, सेखाने ए एक कोण तैरि होयेछे कारण ए बी ए सी छेदबिंदु ए आर ए एक एटा 90 डिग्री तार विपरीत बाहु बी सी। तो ये बोलते त्रिभुज ए बी सी एर कोण एक समकोण, ठीक आछे डी ए सी एर उपरस्थ एक बिंदु, तहले ए सी एर उपरस्थ एक बिंदु निब जार नाम हबे डी एवं सेटा जदि आमि जोग करे दी शिक्षार्थी बंधुरा तहले बी डी हलो। तो आमार डी एस एर उपरस्थ एक बिंदु प्रमाण करते हो बी सी स्क्वायर प्लस ए डी स्क्वायर बी डी स्क्वायर प्लस ए सी स्क्वायर। एक क्षेत्र में तुम्हारा जदि निजे विशेष निर्वचन लिखते चाओ ताहले तुम्हारा लिखबे, तुम्हारे प्रश्नटा लिखे निबे, एटा लिखे निबे जे त्रिभुज एबीसी एर कोण एक समकोण एवं डी एस एर उपरस्थ एक बिंदु प्रमाण करो जे, आगेर मतो तुम्हारा प्रमाण करो जे मध्य लिखते हबे, प्रमाण करते हबे जे, प्रमाण करते हबे जे, प्रमाण करते हबे जे बी सी स्क्वायर प्लस ए डी स्क्वायर इक्वल बी डी स्क्वायर प्लस ए सी स्क्वायर, एटा प्रमाण करते हबे। तो एखाने आमाके आमी प्रमाणेर सुविधार्थे आमी एखाने एस सी एर उपरस्थ एकटा बिंदु निलाम, ओरा बोले दिएछे तारपर बी डी जोग करछि। तो आमी नतून करे जेटा नियेछि काज करार सुविधार जन्य सेटार नाम होच्छे अंकन। तो आमी लिखब बी डी जोग करी, बी डी जोग करी,
প্রমাণ, প্রমাণে কি বলবো শিক্ষার্থী বন্ধুরা, প্রমাণে দেখো এখানে অলমোস্ট আমাদের প্রথমত একটা এখানে সমকোণী ত্রিভুজ, প্রথম এবিসি একটা সমকোণী ত্রিভুজ ঠিক আছে, অ্যাট ফার্স্টে এ বি সি একটা সমকোণী ত্রিভুজ কারণ অ্যানোবডিডি, তার ভিতরে যখন আবার আরেকটা আমি এসির মধ্যম দিনে এখানে একটা আরেকটা সমকোণী ত্রিভুজ কারণ অ্যানোবডিডি হলে অ্যাবি দিয়ে একটা সমকোণী ত্রিভুজ হয়ে গেছে শিক্ষার্থী বন্ধুরা। তো সেইখানে আমি যদি প্রথমত আমার কাজের সুবিধার্থে যদি আমি এটা নিয়ে আলোচনা করতে চাই, সেখানে দেখো প্রথমত হচ্ছে এ বি ডি, তাহলে এরা 90 ডিগ্রি, তার মানে এক সমকোণ। আমি বলবো যে এ বি ডি সমকোণী ত্রিভুজে, এ বি ডি সমকোণী ত্রিভুজে অতিভুজ, অতিভুজের উপর অঙ্কিত বর্গ তার মানে অতিভুজ স্কোয়ার, আর এখানে অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গ ক্ষেত্রে সমষ্টির সমান, তাহলে একটা বাহু হচ্ছে এ বি প্লাস এডি, তাহলে একটি বাহু স্কোয়ার এ বি স্কোয়ার প্লাস এডি স্কোয়ার ইকুয়াল অতিভুজ স্কোয়ার, অতিভুজ হচ্ছে বিডি। এই কাজটা পেয়েছি পিথাগোরাসের উপপাদ্য হতে, পিথাগোরাসের উপপাদ্য হতে। শিক্ষার্থী বন্ধুরা সেই ক্ষেত্রে তোমরা এবি স্কোয়ারের মানটা রাখো, এবি স্কোয়ার রাখলাম আমার প্রয়োজনে বিডি স্কোয়ার, অ্যাডির আগের চিহ্ন প্লাস সাইড পরিবর্তন করলে প্লাসটা হয়ে যাবে মাইনাস, এক নম্বর সমীকরণ। তারপরে আমি যদি পুরোপুরি প্রথম যে এবিসি ত্রিভুজের কোণে এক সমকোণ নিয়ে কথা বলেছিলাম সেটা নিয়ে যদি আমি আলোচনা করতে চাই এবিসি এই, তাহলে আমি কি বলবো আবার এবিসি সমকোণী ত্রিভুজে, এবিসি সমকোণী ত্রিভুজে, তাহলে অতিভুজ স্কোয়ার বিসি স্কোয়ার অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গ তার মানে এবি স্কোয়ার প্লাস এসি স্কোয়ার, এ বি স্কোয়ার প্লাস এসি স্কোয়ার। শিক্ষার্থী বন্ধুরা বিসি স্কোয়ার ঠিক আছে ইকুয়াল হবে এবি স্কোয়ার, মানে ইতিমধ্যে আমি পেয়েছি এবি স্কোয়ার ইকুয়াল ইজ ইকুয়াল বিডি স্কোয়ার মাইনাস এডি স্কোয়ার, তাহলে এটার পরিবর্তে লিখবো বিডি স্কোয়ার মাইনাস এ ডি স্কোয়ার প্লাস এসি স্কোয়ার, তো আছে এই কাজটা পেয়েছি আমি এক নং হতে বা এক নং সমীকরণ হতে, সেটা তোমরা লিখে নেবে বা। সুতরাং বিসি স্কোয়ার ঠিক আছে, আমাকে প্রুভ করতে হবে যে বিসি স্কোয়ার প্লাস এডি স্কোয়ার, তাহলে এডি স্কোয়ার আগে শুনো মাইনাস এ সেটা এসে হলে সাইড পরিবর্তন করলে প্লাস হয়ে যাবে ইকুয়াল বিডি স্কোয়ার ঠিক আছে প্লাস এসি স্কোয়ার, প্রমাণিত, কারণ আমার যা প্রয়োজন ছিল তা আমরা পেয়েছি। শিক্ষার্থী বন্ধুরা আমি আবারও প্রথম থেকে দেখাচ্ছি যে ত্রিভুজ এবিসি এর কোণে এক সমকোণ, ডিএসি এর উপরস্থ একটি বিন্দু, প্রমাণ করতে হয় যে বিসি স্কোয়ার প্লাস এডি স্কোয়ার ইজ ইকুয়াল বিডি স্কোয়ার প্লাস এসি স্কোয়ার। প্রথমত বিশেষ নির্বাচন লিখে এই এই গ্যাপে এগুলো লিখবে তোমাদের মতো করে সুন্দর করে গুছানো গুছিয়ে, প্রমাণ করতে হবে যে বিসি স্কোয়ার প্লাস এডি স্কোয়ার বিডি স্কোয়ার প্লাস এসি স্কোয়ার। তো এখানে আমি প্রথমত এবিডি একটা সমকোণী ত্রিভুজ কারণ এ 90 ডিগ্রি, এবিডি সমকোণী ত্রিভুজে একটা বাহু স্কোয়ার এবি স্কোয়ার, এবি স্কোয়ার প্লাস এডি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার বিডি স্কোয়ার, এবি স্কোয়ার রাখলাম ইকুয়াল বিডি স্কোয়ার, এডির আগের চিহ্ন প্লাস সাইড পরিবর্তন করলে সেটা হয়ে যাবে মাইনাস, এক নম্বর সমীকরণ। আবার এবিসি সমকোণী ত্রিভুজে বিসি স্কোয়ার সমান, মানে এখানে আমি এবিসি যখন আলাদা চিন্তা করছি বিসি স্কোয়ার সমান এবি স্কোয়ার প্লাস এসি স্কোয়ার সমান, ঠিক আছে এবি স্কোয়ার মান বসালাম, পরে আমি বিসি স্কোয়ার আমাকে প্রুভ করতে হবে বিসি স্কোয়ার প্লাস এডি স্কোয়ার, বিসি স্কোয়ার রাখলাম স্যার, তারপরে এডি স্কোয়ার আগে শুনো মাইনাস এসে আসলে প্লাস হয়ে যাবে বিডি স্কোয়ার প্লাস এসি স্কোয়ার, অর্থাৎ আমার যা প্রুভ করা দরকার ছিল আমরা তা প্রুভ করতে পেরেছি, আশা করি তোমরা বুঝতে পেরেছ। এবং পিথাগোরাসের উপপাদ্যের যত মেইন দুটো উপপাদ্য আছে তোমাদের মেইন বই পিথাগোরাসের উপপাদ্য এবং বিপরীত উপপাদ্য ওটা সহ যত গাণিতিক সমস্যাগুলো আছে সবগুলো প্র্যাকটিস করবে, এবং এটাই তোমাদের বাড়ির কাজগুলো। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, নিরাপদে থাকবা। আল্লাহ হাফেজ।